সিরামিক কোটিং কিন্তু হায়ারের লোগো ব্র্যান্ড দেখেন এর ভিতরে 100% কপার টিউব আর এটা ব্লু শেড কালার করা থাকে। আচ্ছা, আর ভিতরে যদি দেখেন আপনি সেই ক্ষেত্রে কিন্তু ওই পাশ থেকে দেখবেন কপার টিউবটা ভিতরে দেখা যাবে, ভিতরে কপার। এটা কিন্তু গ্যাস R32 পরিবেশ বান্ধব। আর এগুলা কিন্তু প্রায় মোটামুটি 99% আপনি ক্লিন সেভ হবে। মানে শীতকালীন লাস্ট অফার এসি, যে কোনো ব্র্যান্ডের এসি যারা কিনতে চান এখন কিনবেন, সুবর্ণ সুযোগ। এই সুযোগ আর কোনোদিন এই বছর আর পাবেন। আর নন ইনভার্টারের গ্যারান্টি হচ্ছে 5 বছরের, আর ইনভার্টারের গ্যারান্টি হচ্ছে 10 বছরের কম্প্রেসার। আদার অন্যান্য স্পেয়ার পার্টস যাবতীয় যা কিছু সবকিছু কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সেমই পাবে। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা হায়ার এসি নিয়ে কথা বলবো। যারা রিজনেবল প্রাইসে হায়ার এসি গুলো নিতে চান, হায়ারের সকল ধরনের এসি আপনারা পেয়ে যাবেন হচ্ছে রায়হান ইলেকট্রনিক্স, মালিবাগ চৌধুরীপাড়াতে। আর বিস্তারিত আমরা জানবো, যেহেতু এখন শীতকালীন একটা অফার চলছে, শীতকালীন শেষের দিকে যেহেতু গরমও শুরু হবে। আমাদের সাথে আজকে রয়েছে রায়হান ভাই। রায়হান ভাই কেমন আছেন? আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন? জি আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, শীত তো প্রায় শেষের দিকে আর কি, তো আপনারা হায়ার ব্র্যান্ডের এসি গুলোতে কিছু অফার দিচ্ছেন বলছেন। হায়ার ব্র্যান্ডের এসিতে শীতকালীন লাস্ট অফার এসি, যে কোনো ব্র্যান্ডের এসি যারা কিনতে চান এখন কিনবেন, সুবর্ণ সুযোগ। এই সুযোগ আর কোনোদিন এই বছর আর পাবেন, 2024 আর হবে না। আচ্ছা, 24 আপনার এই পরের মাসে কিন্তু এসির দাম বেড়ে যাবে 4 থেকে 5,000, আর এরপরের মাসে আরো 4 থেকে 5,000 টাকা বাড়বে। আচ্ছা, তো এখন কি সবগুলো মডেল अवेलेबल আছে? মোটামুটি হায়ারের সবগুলো মডেলই अवेलेबल পেয়ে যাবেন এবং আমাদের এখানে ভালো ডিসকাউন্ট পাবেন। আচ্ছা, আর সাইজ হচ্ছে 1 টন, 1.5 টন, 2 টন পর্যন্ত আমরা মাল কালেকশন করেছি। এবং 2023 এর থেকে তো 2024 আরো অনেক আপডেট ফিচার, অনেক আপডেট। হায়ারের মডেল এখন আগের মতো নয়, অনেক আপডেট মডেল এবং সিরামিক কোটিং করেছে, ইনভার্টার টেকনোলজি করেছে, 4 ওয়ে সুইং করেছে। টেকনোলজিগুলো দেখাবো আমরা একটু দেখাই, তাহলে শুরু করি। সবগুলো খুবই সুন্দর। আচ্ছা, তো প্রথমে কি আজকে ইনভার্টার না নন ইনভার্টার দিয়ে শুরু করবেন? প্রথমে আমরা আজকে ইনভার্টার এসি দিয়ে শুরু করি। এটা হচ্ছে ডিসি ইনভার্টার। এইটা হায়ারের এটা আপনার 1.5 টনের একটা ইনভার্টার মডেল, খুবই চমৎকার। আমি যেটা বললাম যে কপার টিউবটা আমি দেখাই দিই। ওকে, দেখেন কপার টিউব কিনা, এবং এটা সিরামিক কোটিং কিন্তু হায়ারের লোগো ব্র্যান্ড দেখেন। আচ্ছা, এবং এটা কপার টিউবের কিন্তু। হ্যাঁ, আচ্ছা, ওকে, আমরা একটু দেখাই। ডিসি ইনভার্টার খুবই চমৎকার লুকিং। আর হায়ারের এসি গুলো আপনারা নিতে পারবেন। দেখা যায় হায়ারেরও কিন্তু আপনারা 100% কপার টিউব ইউজ করেন। হায়ারের ভিতরে 100% কপার টিউব আর এটা ব্লু শেড কালার করা থাকে। আচ্ছা, আর ভিতরে যদি দেখেন আপনি সেই ক্ষেত্রে কিন্তু ওই পাশ থেকে দেখবেন কপার টিউবটা ভিতরে দেখা যাবে, ভিতরে কপার। আচ্ছা, ওকে। আর হায়ার কিন্তু আমাদের এলজি মার্কেটিং এর শোরুমে যান, হায়ার কিন্তু পাবেন। এবং হায়ারের নিজস্ব ব্র্যান্ড শোরুমে কিন্তু হায়ার अवेलेबल, এবং সারা বাংলাদেশে কিন্তু হায়ার এসি আপনি হোম সার্ভিস বাসায় বসেই পাবেন। কাস্টমার কেয়ার নাম্বার দেওয়া থাকবে এখানে। অফিসিয়াল প্রোডাক্ট যে রায়হান ইলেকট্রনিক্স সেল করে, এটা কিন্তু নতুন করে বলার কিছুই নেই। প্রতিটা এসি কিন্তু আমাদের এখানে অফিসিয়াল প্রোডাক্ট, এবং প্রতিটা কিন্তু ওয়ারেন্টি কার্ড কাগজপত্র সাথে আমরা দিয়ে দিব। আচ্ছা, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু সার্ভিসটা বাসায় নিতে পারবেন। এটা হচ্ছে হায়ারের 1.5 টন ইনভার্টার এসি। আচ্ছা, সেম মডেলে যদি 1.5 টন নন ইনভার্টার নিতে চান, সেক্ষেত্রে কিন্তু সেম মডেলের 1.5 টন নন ইনভার্টার আমাদের কাছে অ্যাভেলেবেল এখন আছে। এটাও তো 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে। হ্যাঁ, 10 বছর ইনভার্টার মানেই 10 বছরের গ্যারান্টি। এই যে এখানে লেখা আছে দেখেন। আচ্ছা, ওকে, এটা আপনারা দেখেন। এবং এটা কিন্তু গ্যাস R32 পরিবেশ বান্ধব। আর একটা মজার কথা বলি, যেটা হচ্ছে মানে খুবই আনকমন বলা চলে, হায়ারের এসিতে কিন্তু নন ইনভার্টার এখন R32 গ্যাস ব্যবহার করে। R32 ইনভার্টার R32, নন ইনভার্টার কিন্তু R32 গ্যাস চলে আসছে হায়ারে। আচ্ছা, হায়ার অলওয়েজ আপডেট। কারণ এগুলো ইন্টারন্যাশনাল পর্যায়ে, তো আপনি বড় বড় ব্র্যান্ড শোরুমে কিন্তু হায়ার এসি গুলো সেল হয়, আপনারা খেয়াল করে দেখবেন। আচ্ছা, হায়ারের কি এখন ইনভার্টার নন ইনভার্টার বোথই अवेलेबल আছে? আমাদের কাছে ইনভার্টার আছে, নন ইনভার্টার আছে। প্রাইসগুলো আমি বলে দিব, ভিডিওটা একটু দেখেন, প্রাইসগুলো সাথে সাথেই বলে দিব প্রতিটা প্রাইস। আচ্ছা, আর এগুলা কিন্তু প্রায় মোটামুটি 99% আপনি ক্লিন সেভ হবে। মানে আচ্ছা, পরিবেশ বান্ধব, যেটা আর কি রুমে কোনো ডাস্ট থাকবে না, বাতাসে সম্পূর্ণ ডাস্ট টেনে নিবে এটার ভিতরে। আচ্ছা, আর বিদ্যুৎ সেভ কিন্তু 50% বিদ্যুৎ সেভ হবে, এনার্জি সেভ। আচ্ছা, ওকে, এনার্জি সেভ হবে। এখানে লেখাও আছে 65% এনার্জি সেভিং, সেলফ ক্লিন। আমি 50% বলেছি, আদার্স মানে মোটামুটি বলা চলে যে 50% এনার্জি সেভ হবেই। আচ্ছা, ওকে। পাশাপাশি আরেকটা মডেল আমরা দেখছি। পাশাপাশি এটা কিন্তু সাইডটা দেখেন একটা টাইপের, এটা কিন্তু আবার আরেকটা মডেল। আচ্ছা, এটার সাইডটা একরকম, এটা সাইডটা কিন্তু আবার আরেক রকম। হ্যাঁ, এরকম বিভিন্ন ধরনের মডেল কিন্তু আমাদের কাছে अवेलेबल, সবগুলা মডেলে কিন্তু পেয়ে যাবেন, এবং প্রতিটাই কিন্তু হায়ারের অফিসিয়াল প্রোডাক্ট। এটা হচ্ছে হায়ারের 1 টনের নন ইনভার্টার এসি। আচ্ছা, 1 টন নন ইনভার্টার, 1 টন নন ইনভার্টার। আচ্ছা, ওকে। এবং এটাও কিন্তু দেখেন আপনারা যে ইকো ফ্রেন্ডলি যে গ্যাস ব্যবহার করছেন, এখানে লেখা আছে ইকো ফ্রেন্ডলি, R32 ইকো ফ্রেন্ডলি। আচ্ছা, এবং 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি এখানে লেখা আছে। মানে অফিসে এই কোম্পানির এসির গাড়ি দেওয়া থাকে। এটা হচ্ছে ম্যাট ফিনিশ বডিটা আর কি। হ্যাঁ, এটা সিরামিক ফিনিশ না, এটা ম্যাট ফিনিশ। এটা ম্যাট ফিনিশিং। এটা হচ্ছে আপনার যে গ্রিড পিউবি যে মডেলটা ছিল, সেম ওই টাইপেরই করা হয়েছে, বাট এটা ম্যাট ফিনিশিং। বাট এটা ছাড়া যদি সিরামিক কোটিং এর ওইরকম ভিতর চান, ওইরকমের ভিতরে কিন্তু আমাদের কাছে अवेलेबल প্রোডাক্ট আছে নন ইনভার্টার। আচ্ছা, আর নন ইনভার্টারের গ্যারান্টি হচ্ছে 5 বছরের, আর ইনভার্টারের গ্যারান্টি হচ্ছে 10 বছরের কম্প্রেসার। আদার অন্যান্য স্পেয়ার পার্টস যাবতীয় যা কিছু সবকিছু কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সেমই পাবেন। আচ্ছা, এটা আপনার কি সারা ঢাকার ভিতরে তো হোম ডেলিভারি দিচ্ছে? ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, সেক্ষেত্রে 200-500 টাকা এরকম চার্জ আসে। আর সাথে আপনি আয়রন অ্যাঙ্গেল একটু দেখাতো।
আচ্ছা ওকে, এই যে আয়রন অ্যাঙ্গেল আছে, আপনারা যারা আয়রন অ্যাঙ্গেল নিতে চান এই যে আয়রন অ্যাঙ্গেল আছে। এই আয়রন অ্যাঙ্গেলটা আপনি এখানে আমরা অ্যাভেলেবেল দিব। আয়রন অ্যাঙ্গেলটা 1000 টাকা বিল দিতে হবে আয়রন অ্যাঙ্গেলের জন্য। আর সাথে কিন্তু ওই যে পাইপগুলোটা উঠাও। আচ্ছা ওকে, আপনি হায়ারে ইনডোর আউটডোর দুটো পাইপ কিন্তু এরকম অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। আচ্ছা আচ্ছা, মানে এই জিনিসগুলো পাইপগুলো আমরা ফ্রি দিব, ওগুলো টাকা নিব না। আর হায়ারে কিন্তু প্রতিটার সাথে এই কানেকশন যেটা থাকে এটা কিন্তু অ্যাভেলেবেল দেয়া থাকে, মানে ফিক্সড থাকে, এটা আলাদা করে কিনতে হয় না। অনেক কোম্পানি কিন্তু এগুলো আলাদা কিনতে হয়, তখন আবার 200-300 টাকা লেগে যায়। হায়ারে এগুলো সবকিছু দিয়েই দেয়। আরেকটা হচ্ছে মানে বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনারা কিন্তু হোম সার্ভিস পাবেন। আর ঢাকার বাইরে যারা আছেন, যারা নিতে চাচ্ছেন, অবশ্যই ভিডিও কলে কনফার্ম হয়ে তারপর আমাদের থেকে মাল কিনবেন, পারচেস করবেন। আচ্ছা, আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দিলে ফুল পেমেন্ট করলে আমরা দেন মাল আপনাকে কুরিয়ারের মাধ্যমে আপনার ঠিকানায় পৌঁছে দিব। আচ্ছা আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে দামগুলো একটু বলে দিই। আচ্ছা, দামগুলো বলে দিচ্ছি। দামগুলো কিন্তু আপ ডাউন করে। হ্যাঁ, শীতকালে একরকম রেট থাকে, গরমের দিনে কিন্তু দেখা গেছে একটু বৃষ্টি পড়ছে দাম কমছে, বৃষ্টির কারণে দাম বাড়ছে। ভিডিও আপনারা আগেও দেখতে পারেন, পরেও দেখতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যখনই এসি কিনবেন না কেন, আপনারা অবশ্যই একটা ফোন 1 মিনিট কথা বলে, আর সবচেয়ে বেটার হবে যদি শোরুমে সরাসরি চলে আসেন, এক কাপ চায়ের দাওয়াত করে প্রত্যেক কাস্টমারদেরকে এসে আমাদের এখান থেকে যতটুকু সম্ভব আমরা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো তখন। আচ্ছা আচ্ছা ওকে। আর বর্তমান রানিং প্রাইস কত আছে সেটা বলো, যে 1 টন মাত্র 33,000 টাকা দিচ্ছি আমরা। 1 টন নন ইনভার্টার মাত্র 33,000 টাকা, নন ইনভার্টার 33,000 টাকা। 33,000, যেটা কিনা আপনি প্রায় 42,000-43,000 টাকা সেল হবে গরমের সময়। আর যদি 1 টন ইনভার্টার নিতে 1 টন ইনভার্টার নিতে চাইলে বর্তমানে 41,000 টাকা নিতে পারবেন। 41,000 ইনভার্টারটা হবে এই মডেলেরটা, সেম এই মডেলে ইনভার্টার দিতে পারবো। আচ্ছা আচ্ছা ওকে, 1 টন ইনভার্টার নিলে মাত্র প্রাইস থাকবে হচ্ছে কত বলেছেন? 1 টন 41,000 টাকা। আর যদি 1.5 টন নিতে চান, 1.5 টন নন ইনভার্টার দাম হচ্ছে 43,000 টাকা, আর ইনভার্টারের দাম হচ্ছে 55,000 টাকা। 1.5 টন নন ইনভার্টার 43,000 টাকা, ইনভার্টার 55,000 টাকা। আর 2 টনটা নিলে আর 2 টন নন ইনভার্টার হচ্ছে 53,000 টাকা, আর ইনভার্টার হচ্ছে 65,000 টাকা। 65,000 টাকা। সেক্ষেত্রে সারা বাংলাদেশে তো ডেলিভারি পসিবল? সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, কুরিয়ার মাধ্যমে। একদিন সময় লাগে, যেদিন পেমেন্ট করেন পরের দিন সকালে আমরা মাল আপনার ঠিকানায় পৌঁছে দিব। আর অবশ্যই আবারও বলতেছি, যখনই আপনারা টাকা লেনদেন করবেন না কেন, আমরা কোনো অগ্রিম টাকা নিই না। 500-1000 টাকা আমরা এরকম অগ্রিম নিই না। ফুল টাকা অনলি ফর ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেমেন্ট করবেন, আমরা মাল পৌঁছে দিব। আর কেউ যদি সরাসরি শপে আসতে চায় কিভাবে? শপে আসতে চাইলে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে আপনি ফুটওভার ব্রিজের নিচে আসলে আমাদের শপটি পেয়ে যাবেন, রায়হান ইলেকট্রনিক্স। আমাদের ঠিক ব্রিজের সিঁড়িটার নিচে, ব্রিজের সিঁড়ির নিচে আসলে রায়হান ইলেকট্রনিক্স পাবেন। আমাদের এখানে হায়ার আছে, তাছাড়া অন্যান্য ব্র্যান্ডের এসি চান সেগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এবং ভালো একটা ডিসকাউন্ট থাকবে। আর সর্বশেষ একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে প্রাইসে যেহেতু আপ ডাউন করে, কাইন্ডলি প্লিজ শোরুমে আসেন, এসে কথা বলেন। দাম অবশ্যই আপনাকে অন্য জায়গার থেকে যতটুকু সম্ভব কমিয়ে দেওয়ার চেষ্টা করবো আমরা। আচ্ছা, তো দর্শক যারা হায়ার ব্র্যান্ডের এসি গুলো নিতে চান, আপনারা সরাসরি তাদের শোরুমটা ভিজিট করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে চাইলে এসি গুলো নিতে পারেন। তো রায়হান ইলেকট্রনিক্সে আসতে হলে এই হচ্ছে আবুল হোটেল মোড়, মালিবাগ আবুল হোটেল। এখানে ওভারব্রিজ আছে। ওভারব্রিজের আপনারা দেখছেন, ওভারব্রিজের একবারে ঠিক নিচে আপনার রায়হান ইলেকট্রনিক্সের শোরুম। এটা হচ্ছে রায়হান ইলেকট্রনিক্সের নিচেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওভারব্রিজের একবারে নিচেই কিন্তু রায়হান ইলেকট্রনিক্সের শোরুম। আপনারা দেখা যাচ্ছে সরাসরি এসে ওভারব্রিজের নিচেই কিন্তু এই শোরুমটা পেয়ে যাবেন।